হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্দ্রাণী। ইন্দুস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রান্না মশলা পমফ্রেট তাওয়া ফ্রাই। এর জন্য আমি প্রথমে মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন আমি ভিনিগার দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর হ্যাঁ, তোমরা চাইলে মাছের গায়ে 2 থেকে 3টে কাটও দিয়ে দিতে পারো। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে তার মধ্যে আমি এর গ্রেভির মশলাটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো বড় পেঁয়াজকে কুচি করে নিয়েছি, ওটাকে বেশ লাল করে ভেজে নেব। একটু কম আছে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি দুটো টমেটোকে সেদ্ধ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। তবে দেবার আগে আমি উপরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার দেব ভেজে রাখা পেঁয়াজ, গোটা 5 থেকে 6টা লাল লঙ্কা, গোটা 7 থেকে 8টা রসুনের কোয়া আর হাফ ইঞ্চির মতো আদার টুকরো নিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আমার মাছগুলো ভালো ম্যারিনেট হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। তেলটা গরম হলে আমি মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। এইভাবে সব মাছগুলো আমরা ভেজে নেব। এবার ওই মাছ ভাজার তেলে আমরা আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। মশলাটাকে 5 থেকে 7 মিনিট একটু কষাবো। এই সময় আমি মশলাতে জলও অ্যাড করব, যাতে মশলাটা লেগে না যায়। এবার স্বাদ অনুসারে নুন দেবো। এখানে আমি 1 টিস্পুন নুন অ্যাড করেছি। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিতে 5 থেকে 7 মিনিট রান্না করব। তারপর গ্রেভি থেকে খুব সাবধানে মাছগুলোকে একে একে তুলে নেব। অন্যদিকে একটা তাওয়াকে ভালোভাবে গরম করব। এবার একটা প্লেটে 5 টেবিল স্পুন সুজি নেব, 3 টেবিল স্পুন বেসন নেব, 1 টিস্পুন নুন দেব আর দেব 1 টিস্পুন গুঁড়ো লঙ্কা। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে তাওয়াটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে এবং এবার মাছগুলোকে তাওয়া ফ্রাই করব। এবার এক একটা মাছ নিয়ে সুজি ও বেসনের মিশ্রণে এইভাবে ভালোভাবে কোট করে নেব। তারপর তেলের মধ্যে তাওয়াতে দিয়ে দেব। 2 দিকটাই ভালোভাবে কোট করে নিচ্ছি। এইভাবে মাছগুলোকে একে একে ভেজে নেব। প্রয়োজন হলে ওপর থেকে ভাজার সময় তেল দেওয়া যেতে পারে। বেশ লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব, 2 পিঠটাই লাল করে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটিং করব। প্লেটিংটার জন্য আমি প্রথমে একটা প্লেটে ওপর থেকে গ্রেভিটা দিয়ে তার উপরে ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। এর উপরে আরেকটু গ্রেভি দিয়ে ভাজা পেঁয়াজগুলো তার উপরে ছড়িয়ে কাঁচা লঙ্কা, শসা ও টমেটো দিয়ে সার্ভ করব।
এটা স্টার্টার হিসাবে যেমন ভালো লাগবে, তেমনি গরম ভাতের সাথেও খুব সুস্বাদু লাগে। এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে। আর আমার থেকে নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে।